হ্যালো ভিউয়ার্স, আজকে আমি নিয়ে চলে এসেছি সামার প্রজেক্ট রেন ওয়াটার হারভেস্টিং। তোমাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট জানাচ্ছিলে যে রেন ওয়াটার হারভেস্টিংটা দিতে, তো তাদের জন্য আমি নিয়ে চলে এসেছি রেন ওয়াটার হারভেস্টিং। তো খুব ভালো করে দেখে নাও প্রজেক্টটা কিন্তু, এবং খুব ভালো করে লিখবে, ঠিক আছে। এই লেখাটা বলার আগে একটা কথা আমি রিকোয়েস্ট করছি তোমাদের সবাইকে, ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। আর এই যে জিনিসটা আমি তোমাদের লিখে দিয়েছি রেন ওয়াটার হারভেস্টিং, তোমরা কিন্তু অবশ্যই লেখাগুলো খুব ভালো করে হেডলাইন করবে, ঠিক আছে। A4 সাইজ পেজে তো অবশ্যই করবে, এবং দু সাইডে মার্জিন টেনে, ঠিক আছে, খুব সুন্দর করে লিখবে। ওকে, উপরে হেডিং করবে রেন ওয়াটার হারভেস্টিং, যদি পারো ব্ল্যাক মার্কার পেনে বা একটু বোল্ড করে লিখতে আরও সুন্দর দেখতে লাগবে, ঠিক আছে। তো দেখো পড়ছি, রেন ওয়াটার হারভেস্টিং ইজ দ্য কালেকশন অ্যান্ড স্টোরেজ অফ রেন রাদার দ্যান অ্যালাউইং ইট টু রান অফ. Rainwater is collected from a roof-like surface and redirected to a tank, cistern, deep pit, aquifer or a reservoir with percolation, so that it seeps down and restores the groundwater. Dew and fog can also be collected with nets or other tools. Rainwater harvesting differs from stormwater harvesting as the runoff is typically collected from roof and other surfaces for storage and subsequent reuse. Its uses include watering gardens, livestock, irrigation, domestic use with proper treatment and domestic heating. Okay? তারপর একটু প্যারা চেঞ্জ করে লিখবে ডোমেস্টিক ইউজ, ঠিক আছে। ডোমেস্টিক ইউজটা কীভাবে করবে দেখো, বলছে rooftop rainwater harvesting is used to provide drinking water, alter water for livestock, water for small irrigation and way to replenish groundwater levels, ঠিক আছে। এরপরে দেখো এগ্রিকালচার, it regards to urban agriculture. Rainwater harvesting in urban areas reduces the impact of runoff and flooding. The combination of urban green rooftops with rainwater catchments have been found to reduce building temperatures by more than 1.3 degrees Celsius. এরকম প্যারা চেঞ্জ করে তোমরা কিন্তু অবশ্যই লিখবে যেভাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। আমি একটা খাতায় করেছি এগুলো কিন্তু। আচ্ছা, এই যে লেখাটা আমি এই লেখাটার পরের পেজে লিখেছি না, তোমরা কিন্তু এই ভুলটা করবে না। তোমরা কিন্তু এই লেখাটা যে পেজে করবে সেই পেজটা পুরো বাদ দিয়ে এরকম একটা ফ্রেশ পেজে এই নেক্সট লেখাটা লিখবে। অর্থাৎ A4 সাইজ পেজের ফার্স্ট পেজে লেখার পেছনের পেজটাতে কিচ্ছু লিখবে না, এটা কিন্তু কেউ ভুল করো না, ঠিক আছে। A4 সাইজ পেজ তো সিঙ্গেল হয়, সেই পেজটাতে এক সাইড লিখে আর এক সাইড ব্ল্যাঙ্ক থাকবে, নেক্সট পেজে আবার লিখবে। বোঝাতে পারলাম? আচ্ছা, এরপরে দেখো ইন্ডাস্ট্রি পয়েন্ট করে কি লিখবে, Frankfurt Airport has the biggest rainwater harvesting system in Germany. The system helps save approximately 1 million cubic meters of water per year. This system collects water from the roofs of the new terminal, which has an area of 26,800 স্কোয়ার মিটার্স। এটুকুনি লিখলেই যথেষ্ট। তো এই হলো তোমাদের রেন ওয়াটার হারভেস্টিং পুরো তোমাদের প্রজেক্টের লেখাটা, এর থেকে বেশি লেখার প্রয়োজন নেই, ঠিক আছে। এটাই তোমরা খুব সুন্দর করে লিখবে, ব্ল্যাক অ্যান্ড ব্লু, অবশ্যই রেড কালার ইউজ করবে না। আর খাতার দু সাইডে সুন্দর করে মার্জিন টানবে। আর ফ্রন্ট পেজটা যেটা তোমাদের ফ্রন্ট পেজ, সেটা কিন্তু অবশ্যই আমি তোমাদের একটু হেল্প করছি, দেখে নাও। এটা ধরো একটা ফ্রন্ট পেজ, ঠিক আছে। এর আগেও আমি বলেছি, এবং যারা যারা দেখোনি তারা একবার দেখে নাও। তো ফ্রন্ট পেজটা কী করবে, এরকম বা সাইডে মার্জিন তো এটাতে দেওয়া রয়েছে, তাই এটাতে দাগানো দরকার নেই। কিন্তু তোমরা কিন্তু অবশ্যই A4 সাইজ পেজে এই বাঁদিকে মার্জিন টেনে ওপরেও একটা কী করো মার্জিন টেনে দিও, ঠিক আছে। পারলে ডবল লাইন মার্জিন টেনে দিও, দেখতে কি লাগবে, সুন্দর লাগবে, ঠিক আছে। আমার হাতে করা বলে একটু বাঁকা হয়ে গেল, তোমরা অবশ্যই স্কেলে করবে। তারপর তোমাদের নাম, স্কুলের নাম, রোল নাম্বার, ক্লাস এবং সেকশন, এগুলো খুব সুন্দর করে লিখে ফ্রন্ট পেজটা তৈরি করবে। ওকে, তো আজকে তোমাদের ভিডিওটা এখানেই রইল। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করতে ভুলো না। তো আজকে এখানেই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই।